আরে ভাইয়া আমাকে ছেড়ে দাও প্লিজ, আমাকে মেরো না। না এখন আমি তোকে মেরেই ফেলবো। এই নে। আরে বাপরে আমি তো মরে যাচ্ছি, আমার মুখ দিয়ে তো অনেক রক্ত বের হইতেছে। আয় হায় রে, এটা আমি কি দেখছি? রাজু তো মিনাকে মারতেছে। যে করেই হোক আজকে মিনাকে বাঁচাতে হবে, আমাকে এখনই কিছু করতে হবে, তাড়াতাড়ি যাই। আরে রাজু তুই সর তো এখান থেকে। আরে মিনা তোমার কিছু হয়নি তো? আরে ভাইয়া তুমি এখান থেকে যাও। তুমি যদি এই ছবিটিকে মন থেকে ভালোবাসো তাইলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো তাহলে ভাববো তুমি এই ছবিটিকে ভালোবাসো না, তুমি আমাদের ভিডিও নষ্ট করে দিলে।